থেকে 8 পিন, ঠিক আছে, 8টা পয়েন্ট আর এটাতে 6টা পয়েন্ট। এটাতে চলবে আপনার টেলিফোন আছে না, ওগুলো এটাতে করে, আর অনেক কিছু করে এটাতে। আর এটার মধ্যে 8টা তার না, এই যে পয়েন্টারটা, এই জন্য এটা এটাতে। কোন জায়গায় প্রেসারটা দিয়েছেন? প্রেসারটা এখানে পরে কোন জায়গায় হইতে পারে, এই যে যখন এমনি দেখি দেখেন একটা জিনিস নামতেছে না, এখানে এটা নামতেছে, আর ওই পাশে ওই যে এই জিনিসগুলো নামতেছে। এইখানে প্রেসারটা কোন ঠিক জায়গায় আছে, করছে? আগে এখানে দেখেন বলতেছি, দুই পাশে দুইটা জিনিস নামতেছে না, এই দুইটার কাজ হলো এ পাশের যেগুলা সেটা এই 8টা ইয়েটার একটা কানেক্টর আছে নেন তো, এই যে উপরে এখন দেখেন স্টিলগুলো নিচে নেমে গেছে, নাইমা তারের ভিতরে একদম চাপ দিয়ে গেছে, সুতরাং ওই যে ভিতরে যে তার আর স্টিল একসাথে লেগে গেছে, সেজন্য লাগাইলে কানেকশনটা হয়। এই দেখেন স্টিল উপরে না, চাপের সাথে স্টিল এগুলো নেমে যাবে। আর এদিক দিয়ে একটা আছে, এই যে এটা চাইপা ওই যে এটা শক্ত করে ধরে রাখছে যাতে না লাগে। এই হচ্ছে কাজ। বিষয়টা হচ্ছে অনেক সময় তো মিসিং করে, ঠিক